মাত্র ৮,৯০০ টাকায় আজকে কম্পিউটার থাকবে, তাও আবার ফুল ব্র্যান্ড নিউ ইনটেক প্রোডাক্ট দিয়ে। আজকে আমরা যে ধরনের কম্পোনেন্ট গেমিং ক্যাসিং দিয়ে বিলটা সাজাইছি, বিজয়ের অফার, আর সাথে তো 8GB কিবোর্ড এবং মাউস কম্বো সেট সম্পূর্ণ গিফট থাকবে। শুধু বাসায় নিয়ে যাবেন এবং প্লাগ এন্ড প্লে করবেন। বেসিক লেভেলের ইউজার জন্য পিসিটা নিতে চান, স্টুডেন্টরা যারা আছেন, ট্রেনিং সেন্টারের জন্য যারা নিতে চান, যেমন ওয়ার্ড, এক্সেল, ফটোশপ, ইলাস্ট্রেটরের কাজগুলো করবেন এবং টুকটাক দেখা যাচ্ছে যে আপনার ভিডিও এডিটিং এর কাজগুলো শিখবেন বা গ্রাফিক্সের কাজগুলো শিখতেছেন, ঠিক আছে, ফ্রিল্যান্সিংগুলো শিখতেছেন, স্টুডেন্ট যারা আছেন তাদের জন্য বেস্ট হবে। এটা হলো 8GB একটি ক্যাসিং, টেম্পার্ড গ্লাস আছে এবং দেখতে পাচ্ছেন পিছনে একটা 8GB ফ্যান আছে। আজকে ইতিহাসে প্রথমবার সবচেয়ে কম দামে ভালো মানের প্যাকেজ, যারা সব কাজ করতে চান ছোটখাটো তাদের জন্য মাত্র ৮,৯০০ টাকার প্যাকেজ দিচ্ছে আমাদের সিরাজ ভাই। ভাই ঘটনা সত্য? জি ভাই, 100% সত্য। মাত্র ৮,৯০০ টাকায় আজকে কম্পিউটার থাকবে, তাও আবার ফুল ব্র্যান্ড নিউ ইনটেক প্রোডাক্ট দিয়ে। চমৎকার নতুন কম্পিউটার প্যাকেজ মাত্র ৮,৯০০ টাকায়। কি থাকবে ভাই? এটা ভাই বিজয়ের অফার বলতে পারেন, কারণ ৮,৯০০ টাকার কম্পিউটার কিন্তু আপনার সচরাচর কেউ দিবে না। আজকে আমরা যে ধরনের কম্পোনেন্ট গেমিং ক্যাসিং দিয়ে বিলটা সাজাইছি, বিজয়ের অফার 31st নাইট পর্যন্ত অফার চলবে, মানে 31শে ডিসেম্বর পর্যন্ত অফার চলবে। আর এই অফারের মধ্যে যদি আপনার দাম ২,০০০ টাকা বেড়েও যায়, তারপরেও আপনি কিন্তু মাত্র ৮,৯০০ টাকাতেই পাবেন। আচ্ছা, কারণ আর সাথে তো 8GB কিবোর্ড এবং মাউস কম্বো সেট সম্পূর্ণ গিফট থাকবে। শুধু বাসায় নিয়ে যাবেন এবং প্লাগ এন্ড প্লে করবেন, ঠিক আছে। আর এখানে প্রসেসর হিসেবে থাকবে ইন্টেল কোর i3 4th জেনারেশন, যেটা 1 বছর ওয়ারেন্টি থাকবে। প্রাইস থাকবে মাত্র 500 টাকা। হ্যাঁ, যারা বেসিক লেভেলের ইউজার জন্য পিসিটা নিতে চান, স্টুডেন্টরা যারা আছেন, ট্রেনিং সেন্টারের জন্য যারা নিতে চান, যেমন ওয়ার্ড, এক্সেল, ফটোশপ, ইলাস্ট্রেটরের কাজগুলো করবেন এবং টুকটাক দেখা যাচ্ছে যে আপনার ভিডিও এডিটিং এর কাজগুলো শিখবেন বা গ্রাফিক্সের কাজগুলো শিখতেছেন, ঠিক আছে, ফ্রিল্যান্সিংগুলো শিখতেছেন, স্টুডেন্ট যারা আছেন তাদের জন্য বেস্ট হবে এই প্যাকেজটি। আর যদি কেউ একটু ভালো লেভেলের কাজ করতে চান, যে আমি একটু সুন্দর আর একটু আপডেট লেভেলের কাজ করব, তাহলে বলবো যে ১৫০০ টাকা অ্যাড করে কোর i5 4th জেনারেশন আপনি প্রসেসর দিয়ে বিলটা করে নেবেন। তাহলে আপনার গেমিংও টুকটাক করতে পারবেন, ফ্রিল্যান্সিং, এডিটিং, গ্রাফিক্স সব ধরনের কাজগুলোই মোটামুটি আপনি সেরে দিতে পারবেন, ঠিক আছে। আর এখানে সাথে একটি কুলিং ফ্যান থাকবে। তারপরে আমরা এখানে একটি র্যাম নিয়েছি, এটাটা যেটা 2 বছর ওয়ারেন্টি থাকবে এবং প্রাইস থাকবে মাত্র ১৫০০ টাকা, ঠিক আছে। তারপরে SSD থাকবে 128GB SATA, 3 বছর ওয়ারেন্টি থাকবে এবং প্রাইস থাকবে মাত্র ১৫০০ টাকা। তারপরে এখানে একটি মাদারবোর্ড থাকবে অ্যাটলাসের ভার্সন 3, ফুল ব্র্যান্ড নিউ এবং ইনটেক থাকবে। এখানে আসার পরে আনবক্স করা হবে, প্রাইস থাকবে মাত্র ২৪০০ টাকা, 1 বছর ওয়ারেন্টি থাকবে। তারপর আমরা যে ক্যাসিংটি নিয়েছি দেখতে পাচ্ছেন, এটা হলো 8GB একটি ক্যাসিং, সাইডে কিন্তু টেম্পার্ড গ্লাস আছে এবং দেখতে পাচ্ছেন পিছনে একটা 8GB ফ্যান আছে। চমৎকার এই ক্যাসিংটির দাম মাত্র ১৫০০ টাকা। সাথে একটি পাওয়ার সাপ্লাই থাকবে, দাম থাকবে মাত্র ১২০০ টাকা, ঠিক আছে। আর চাইলে আপনারা যে কোনো কিছু কমিয়ে বাড়িয়ে কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ আছে, ঠিক আছে। তো এই সেট আপটি আপনি পাচ্ছেন মাত্র ৮,৯০০ টাকায়। কোথায় পাচ্ছেন? টেকনোলজি বিডিতে। টেকনোলজি বিডি কোথায়? ঢাকা নিউ এলিফ্যান্ট রোড, সায়েন্স ক্লাব মোড়, আলপনা প্লাজা মার্কেটের ৩ তলায়, দোকান নাম্বার ৩১৬ এবং ৩১৭। দোকানের নাম টেকনোলজি বিডি, সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার। এছাড়া রেগুলার খোলা থাকে সকাল 10:30 থেকে রাত 9টা পর্যন্ত। আর যদি কেউ, এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন 19 ইঞ্চি একটি মনিটর, 1440x900 রেজুলেশন, হোয়াইট শেপের দারুণ একটা মনিটর, যেটার দাম হলো মাত্র ৫,২০০ টাকা, ঠিক আছে। মনিটরটা সহকারে যদি এই বিলটা নিতে চান, প্রাইস আসবে মাত্র ১৪,১০০ টাকায়। চমৎকার এই বিলটার সাথে কিবোর্ড মাউস সম্পূর্ণ গিফট পাচ্ছেন। বাসায় নেবেন আর কাজ করবেন, প্লাগ এন্ড প্লে করবেন, A to Z সব আমরা এখানে ফিট করে দেবো, উইন্ডোজ দিয়ে সফটওয়্যার দিয়ে রেডি করে দেবো, ঠিক আছে। তো যারা আসতে পারবেন না, অসুবিধা নেই, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। এই প্যাকেজের বাইরেও আমাদের কাছে আরও চমৎকার প্যাকেজ আছে। যে কোনো প্যাকেজ আপনারা কিন্তু, আমাদের কম্পিউটার মেলা চলছে বলতে পারেন, ঠিক আছে। আমাদের কিন্তু কম্পিউটার মেলা 31st ডিসেম্বর পর্যন্ত আমাদের অফার চলবে, বিজয়ের অফার বলতে পারেন। যে কোনো কম্পিউটারে কিন্তু আপনার ডিসকাউন্ট চলছে, অফার চলছে, গিফট থাকছে। তো যারা নিতে চান বেশি লেট করবেন না, ঝটপট চলে আসবেন। যদিও কম্পিউটারের বাজার ঊর্ধ্বমুখী আছে, তারপরে আমরা চেষ্টা করেছি যতই দাম বাড়ুক 31শে ডিসেম্বর পর্যন্ত আমাদের কাছে কোনো দাম বাড়বে না। যে কোনো প্যাকেজ নিতে হলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, ঢাকা নিউ এলিফ্যান্ট রোড, সায়েন্স ল্যাবরেটরি মোড়, আলপনা প্লাজা মার্কেটের 3 তলায়, 316-17 নম্বর শপে, টেকনোলজি বিডি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে দেবেন।